তোরে ফেসবুক শিখাইলাম আই, তোরে হোয়াটসঅ্যাপ শিখাইলাম আই, তোরে স্ন্যাপ ম্যাপ আবি যাবি কি আছে এখন বেগুন শিখাইলাম আই, আর তুই আন লগে ড্যাং ড্যাং করস কেন? হ্যাঁ, শিয়ালামি করো তুই আন লগে। কি ছবি দেখি মাথা টাথা ঘুরাই গেছে নাকি? এটা রোকে তুই এরকম ফুলছিস কেমনে রে? হ্যাঁ, আই তোরে নোয়াখালী রাখিলাম চিকন সাকন, তুই এর মোড় হইলি কেমনে? কেমনে মোড় হইছিস? বিয়েতে বেডিকন নাইন কেমনে রে মোড় হইছিস তুই? আরে কয়দিন একটু নাকি কারো লগে টাঙ্কি টুঙ্কি মারি নাকি? আই তো খালি তোমার আশায় বই রইছি। তুমি কবে নোয়াখালী আইবা, কবে আমগো বিয়ে হইব? না, তুই কারো লগে কোনো কিছু করস না। বেগুনের লগে তার শত্রুতা। বেগুন আর কাছে মিছা কথা বানায় বানায় কই যা তোর নামে কেন? ঘুম ভাঙছি নি? বাইংছে। আরে রোকেয়া, আওয়াজ এটা দিচ্ছে রে। তোর উয়া আওয়াজ এটা হইলে আর মাথা ঠিক থাকে না। আর ঘুমান লাগতো না, উঠি যাও আইতেছি নোয়াখালী। আর ছবি তুই ফেসবুকে দেশ একরকম ছবি, তুই ইনস্টাগ্রামে দেশ পার্সোনাল ছবি কেন? পার্সোনাল ছবি কোন কাল লাই? জাকির আর বাপের লাইনই পার্সোনাল ছবি কোন? হ্যাঁ হ্যাঁ, রতনের খালুর লাইনই। বেলাজার মাইয়া কোনাইকার। এরো এরো রোকেয়া, তুই আর সামনে আইচ্ছাই কই দিলাম, খবরদার তুই আর সামনে ভুলো আইচ্ছা আইলে আই কাবিলা তোরে জবাই করি, তোর চোদ্দ গোষ্ঠীরে জবাই করি, এরপর আই কাবিলা জেলের ভাত খাই, আমি কই দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কি চৈতি বলতেছেন? জি বলছি। আপনার ভয়েস তো পুরো মিষ্টি দধির মতো। সরি, কে আপনি? আমি তো জিনের বাচ্চা পলাশ। সরি বলতেছি তো। আচ্ছা হুনো, বিদেশ তো না খালু আনলাই লং স্কার্ট শর্ট স্কার্ট হাঁটাইছে। আইগুন হরি কোন হোয়াটসঅ্যাপে তোরে কিছু ছবি হারের, তুই স আর কেরম লাগে? আরো ধ্যান লাগতো না, তুই টপ সেকেন্ড হড়ি তুই তোর খালুর সামনে দিয়ে হাঁট। রোকেয়া তুই কোনায় রে? খালুর বাসাত। আচ্ছা তুই এক কাজ কর, তুই কেন নিচে নামছেন, আমি তোর খালার বাসার নিচে দাঁড়িয়ে দিছি। এত রাত কেন নিচে নামতাম? ঘরে খালু আছে, আম্মা আছে। ইরে তোর খালুর কালেকশন এগুন কবে শেষ হইব? তুই তো এক সময় আরে বকো। তোরে বইতে ন কিনলে তুই ভালোবাসার কাম করছিস, যে তোর ভালোবাসার কথা কইতাম, তুই তো করস বকার কাম। ইরে রোকেয়া, ইরে ইরে তোর বংশের ভিতরে কি বেগুন বেয়ে আনি? হ্যাঁ, তোর বংশের ভিতরে কি বেগুন গন্ডারে আমরা দিন আল্লাহ বানাইছে। কথা একটাও কইবি না, আই যেটা কইম আজকে আর প্রশ্ন উত্তর দিবি, বাড়তি একটাও কথা কইবি না, কই দিলাম। কোনো রং ডং করবি না, কোনো আউং করবি না, যেটা বলে মেটার প্রশ্ন অ্যান্সার দিবি তুই। কি হয়েছে? আবার উ করস এক কারো জুতো দিয়ে ফেটি মারিয়ালাম ধরি, টোটাসি মারিয়ালাম। কি ছবি দেখি মাথা টাথা ঘুরাই গেছে নাকি? এটা রোকেয়া তুই এরকম ফুলছিস কেমনে রে? হ্যাঁ, আই তোরে নোয়াখালী রাখিলাম চিকন সাকন, তুই এর মোড় হইলি কেমনে? কেমনে মোড় হইছিস? বিয়েতে বেডিকন নাইন কেমনে রে মোড় হইছিস তুই? আরে কয়দিন একটু জাকিরার দোয়ানা যাইতে মানা করছো। আই তো জাকিরার দোয়ানের সামনে দিয়েও যাই না। জাকিরার দোয়ানে যাওয়া বন্ধ করে দিছো, হ্যাঁ দিতে আরেক বিষ মারি দিছো তুই। ফার্মেসির দোকান রতিনার লগে তোর কাম কি আছে? আর কসেন হ্যাঁ তো ফার্মেসির হলা, হ্যাতে ব্যবসা করবে, হ্যাঁ ফার্মেসি হলে তোর হ্যাঁ কাম কি? তুই